কথা হইতেছে তো হালকা হালকা। এটা ফিট করবা, এটা ফিট করবা। না তাহলে তো ভিডিও করে লেগে যাবে। আর নাই না সাউন্ড আইসি খারাপ হয়ে গেছে নাকি? এমনি ফ্যাক্টর কথা বলতো পুডিং করো টিভিটা ধরো মোটামুটি কি টিভি হয়ে গেছে করাইবো কিছু হয়ে গেছে কি এটা কি সমস্যা হয়েছিল? সাউন্ড ছবি সাউন্ড ক্লিয়ার না, বন্ধ হয়েছে গা রোদের কয়েকটা তাই না টিভি করে অনেক রোগের কাজ করা হয়েছে না? ইউটিউব চ্যানেল করছো নাকি? হ্যাঁ অনেক আগে থেকেই। আরে আমি তো কয়েকদিন এসে অল্প কিছু কাজ কমপ্লিট। দেখে মানছে